Hey kids, welcome back to Dad's Wikipedia Shorts, where every why becomes a wow. Today's fun questions will be asked by my son Rudrangshu. Why do you get sneeze? Yeah, so he is trying to say, why do we sneeze? Let's find out. We'll be following our curiosity chain step by step. Step 1. Inside our nose, there are tiny nose guards. They keep dust, germs, and smoke out of your body. Okay? Understand? আমাদের নাকের মধ্যে ছোট্ট ছোট্ট গার্ড রয়েছে যারা কি করে ময়লা পোকামাকড় নোংরা জার্মসদের আমাদের ধোঁয়াকে আমাদের বডির বাইরে রাখতে সাহায্য করে স্টেপ 2 ইজ when something dirty enters your nose your body says hey get out বুঝতে পারলো যখন এই নাকের মধ্যে কোনো কিছু বাইরের জিনিস বাজে জিনিস ঢুকতে চেষ্টা করে তখন আমাদের বডি কি বলে নো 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 গেট আউট হিয়ার গেট আউট ফ্রম হিয়ার এখান থেকে চলে যাও তুমি স্টেপ 3 ইজ সো ইয়োর নোজ সেন্ডস আউট এ বিগ এয়ার ব্লাস্ট হ্যাচু বুঝতে পারছো তখন আমাদের নাক কি করে একটা বড় বাতাসের ব্লাস্ট করে যেটাকে আমরা বলি হ্যাচু দ্যাট ব্লাস্ট pushes the dust and jumps outside বুঝতে পারলে সেই হাওয়াটাই অ্যাকচুয়ালি ওই জার্মস আর নোংরাগুলোকে বাইরে বের করে দেয় ঠিক আছে কুইক সায়েন্স ফ্যাক্ট কিন্তু আমি এক নিজে করেছিলাম আমি খাবারটাকে খেয়ে নিয়েছিলাম খাবার খেতে আমি হ্যাচু করেছিলাম আমার খাবারটা পুরো একদম ছোট ছোট হ্যাঁ কেন বলো তো যখন তুমি হাওয়াটা বের করলে নাকের মধ্যে দিয়ে হাওয়াটা বেরোলো কিন্তু ওই প্রেশারে মুখের মধ্যে যে খাবারটা ছিল সেটা বাইরে চলে এসেছে বুঝতে পেরেছো ওই জন্য খেতে খেতে হ্যাঁচো করতে নেই ঠিক আছে খোলে খোলে কি করবে কিছু করার নেই হতেই পারে হ্যাচু আমার পাচ্ছি তো পাচ্ছিল কারেক্ট কুইক সায়েন্স ফ্যাক্ট স্নিজিং ইজ ইয়োর বডিজ ক্লিন আপ সুপার হিরো ইটস হেল্পস protect your lungs and keep you healthy so kids sneezing is not bad it means your body is doing its job properly just remember cover your mouth and nose when you sneeze and wash your hands after okay keep asking why keep learning and I'll see you in the next Dad's Wikipedia Shorts.